করোনা ভাইরাসত আক্রান্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ারে রাজধানীর এবার খেয়ার হাসপাতালের কেবিনেতুন সিসিইউত ভর্তি করা হই হঠাৎ শ্বাসকষ্ট বাড়ি দনে সোমবার মের 3 তারিখ দুজে তার সিসিইউত ভর্তি করা হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM জাহিদ হোসেন এই তথ্য নিশ্চিত করছে। এর আগে গত এপ্রিলের 11 তারিখ খালেদা জিয়ার করোনা শনাক্ত হয়। এরপর গুলশানের বাসা ফিরোজাত তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক FM সিদ্দিকীর নেতৃত্বে চিকিৎসা শুরু হয়। করোনা আক্রান্তর 14 দিন অতিক্রান্ত হওয়ার পর খালেদা জিয়ার করোনা টেস্ট করা হইলে আবারও ফলাফল পজিটিভ হয়। এরপর এপ্রিলের 27 তারিখ রাজধানীর এবার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর নেই এডে চিকিৎসাধীন আছে। ডেস্ক নিউজ, Cplustv।